ঝাউবনের পথ ধরে চলেছি আমি একা একা। এটি যমুনা সেতুর পশ্চিম পাশে। এই রাস্তাটা অপূর্ব সুন্দর না? এই রাস্তাটা ব্রিজের সার্ভিস রোড হিসেবে ব্যবহার করা হয়। কোনো ট্রাকে যদি অতিরিক্ত পণ্য পরিবহন করা হয় তা এই সার্ভিস রোডে এনেই তা কমানো হয়। তা কমানোর পরেই এই ট্রাকগুলোকে সেতুতে ওঠার অনুমতি দেওয়া হয়। আপনারা কে কে আসতে চান এই ঝাউবনে? আমি তো এই ঝাউবন দেখে রীতিমতো মুগ্ধ।